গলা ঝেড়ে নেয় সে। কিসের কথা বলছো? বোঝো না তুমি? অবুঝ না তো। নিজেই একা একা কষ্ট পেলে। আমাকে এই কষ্টের অংশীদার হতে বললে খুব কি বেশি দোষ হয়ে যেত? রাবিবের মুখশ্রী গম্ভীর হয়ে আসে। গতকাল আর চোখে একবার সুপ্তি আর মোহকে লক্ষ্য করেছিল সে। ঠোঁটকাটা সুপ্তি যে কিছু অবশিষ্ট রাখেনি জানাতে তা বুঝতে পারে সে। আকাশের দিকে চেয়ে সে বলে ওঠে, তুমিই তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। দূরত্ব এতই বাড়িয়ে দিয়েছিলে যে পিছু ডাকার আর সাহস হয়নি। ফুপিয়ে কেঁদে ওঠে মোহ। এই তিক্ত কথাগুলো মানতে ভীষণ কষ্ট হয় তার। নিজেকে একবার রাবিবের জায়গায় চিন্তা করতেই কষ্ট দ্বিগুণ হয়ে ওঠে। সে নিজের চোখের সামনে শান্ত, রাগী, গম্ভীর রাবিবকে অশান্ত, চঞ্চল, হাসিখুশি রাবিবে পরিণত হতে দেখেছে। রাবিবের জীবনে মোহর পদার্পণই হয়তো ছিল রাবিবের পরিবর্তনের কারণ। রাবিবের মন নরম হয়ে আসে, পারে না আর এই অভিমানের অভিনয় করতে। অবচেতন মন এত কষ্টের ভার নিতে পেরেছে, কিন্তু অভিমান করতে সক্ষম হয়নি। রাবিব এবার হাঁটু গেড়ে মোহর সামনে বসে তার হাতের মুঠোয় মোহর তুলতুলে হাত দুটো বন্দি করে নেয়। নরম হয়ে আসে তার স্বর। তুমিও তো একবারও ফিরে আসোনি মোহরানী। আমাদের সম্পর্কটাকে আরেকবার সুযোগ দাওনি। দোষের দায়ভারটা দুজনে ভাগাভাগি করে নিই। মোহর কান্নার বেগ বেড়ে যায়। নরম হাত দিয়ে রাবিবের হাতের তালু খামচে ধরে। অভিমানগুলো নোনা জলের মাধ্যমে ঝরে পড়ে। রাবিব কিছু বলে না, কেবল চেয়ে থাকে মোহর কান্না মিশ্রিত রক্তিম মুখপানে। বেশ কিছুক্ষণ সময় পর কান্না থামে মোহর। রাবিবও ধৈর্য সহকারে অপেক্ষা করে। মোহ উঠে দাঁড়ায়, সাথে রাবিবও। ব্যালকনির গ্রিল ধরে দাঁড়িয়ে মোহ। স্বচ্ছ আকাশ, মেঘরাশি দলে দলে উড়ে চলেছে। হালকা ঠান্ডা বাতাস, সাথে সমুদ্রের উপচে পড়া ঢেউয়ের শব্দ। নিজে থেকে মোহ রাবিবের কাঁধে মাথা রাখে। রাবিব নিঃশব্দে মোহর কোমর জড়িয়ে ধরে কাছে টেনে নেয়। কাঁধে মাথা রাখতেই নরম সুরে মোহ বলে ওঠে, আবারও প্রেম হলে কি ক্ষতি হবে আমাদের রাবিব? আমি ভীষণ চাই আবারও প্রেম হোক আমাদের। আবারও পরিণয় ঘটুক আমাদের প্রথম দিনের মতো। আমি ভীষণ চাই রাবিব, আমাদের তিক্ততা নিয়ে শেষ করা সম্পর্কটা শেষ পর্যন্ত পরিণয় পাক। উত্তরের অপেক্ষায় মোহ মাথা তুলে তাকায়। আমিও ভীষণ চাই আমার যন্ত্রণাগুলো কমুক মোহরানী। তোমাকে ছাড়া প্রতিটা মুহূর্ত বিষাক্ত লাগতো আমার। শূন্যতা পুড়িয়ে ছারখার করতো আমায়। আমিও ভীষণ চাই আমাদের সেই প্রথম দিনের মতন আবারও প্রেম হোক, যেখানে পবিত্রতা, শুদ্ধতা ব্যতীত কিছুই থাকবে না। মোহ তৃপ্তির হাসি হাসে। রাবিব সরে দাঁড়ায়। অতঃপর পকেট থেকে কিছু একটা বের করে হাঁটু গেড়ে বসে। প্রথম দিনের মতন আবারও বিস্ময় নিয়ে তাকায় মোহ। বুকে ফু দিয়ে রাবিব বলতে শুরু করে, চলো, তৃতীয় দফায় আবারও প্রেম হোক আমাদের, যেখানে আমার মনের রাজ্যের একমাত্র রানী হবে তুমি মোহনা, শুধুই তুমি। উইল ইউ ম্যারি মি? চোখ টলমল করছে পানিতে মোহর। এবার আর কোনো বাধা নেই। প্রাণ খুলে কাঁদতে পারবে এবার সে। এই 2.5 বছর ধরে জমিয়ে রাখা কষ্ট দুঃখগুলো এক নিমেষে চলে গেল। মোহর অনামিকায় পাতলা হীরের আংটিটা পরিয়ে সশব্দে আঙুলে চুমু খায় রাবিব। মোহ হেসে জড়িয়ে ধরে রাবিবকে। রাবিবের পুরুষালী দেহতে মিশে যায় মোহর।